আর এটার আমাদের হলো সার্ভিস ওয়ারেন্টিটা যদি আমি বলে দেই, পার্ট সার্ভিস 2 বছর ফ্রি পাবে এবং এটার যে মূল যে পার্টসটা কম্প্রেসার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ডেলিভারি এবং ইনস্টলেশন সবকিছু আমাদের থেকে ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম উস্তাদজি, আর আপনারা দেখছেন উস্তাদজি ব্লগস টিভি ইউটিউব চ্যানেল। বন্ধুগণ, আজকে আমি চলে এলাম স্যামসাং শোরুমে, যেটি অবস্থানরত রয়েছে টনি টাওয়ারের অপোজিটে শহীদ ফারুক রোড, এটা যাত্রাবাড়ি অবস্থিত। এই ঠিকানা এবং মোবাইল নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাদেরকে জানাবো স্যামসাং ব্র্যান্ডের লেটেস্ট মডেলের ফ্রিজের দরদাম। তো বন্ধুগণ, এই ধরনের পণ্যের দরদাম এবং অফার সম্পর্কে আমরা জানবো মহিদুল ভাইয়ের কাছ থেকে। চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম, আমি মহিদুল ইসলাম। এখানে আমি সেলস এক্সিকিউটিভ হিসেবে আছি। এখন আমি স্যামসাং এর যে লোয়েস্ট প্রাইজের যে ফ্রিজগুলা, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার 218 লিটার ক্যাপাসিটি। এটা ফার্স্ট ফ্রিজ, মডেলটা হলো RB21 SK। এটা উপরে আপনার নরমাল, নিচে ডিপ। এটাতে হালকা তুষারের মতন বরফ জমবে। এটার প্রাইসটা হলো আপনার 36,900। এখন 2000 টাকা আমাদের ডিসকাউন্ট চলছে 34,900। এটার সাথে আমাদের একটা ফ্রি গিফট আইটেম আছে। এরপরে যদি আমি কালারের কথা বলি, এটা একটা সিলভার কালার, সেম মডেল। এটার প্রাইসটা 36,900, 2000 টাকা ডিসকাউন্ট 34,900। সাথে আমাদের ইএমআই সুবিধা আছে, সাথে ব্যাংকের অফার আছে। ব্যাংকের অফার গুলো তো সাথে থাকতেছে। জি অবশ্যই। এটা যদি আপনি লোকাল ব্র্যান্ডে হিসাব করেন তাহলে আপনার 11.5 সিফটি, যদি আপনার ইন্টারন্যাশনাল হিসাব করেন তাহলে 8 8.5 সিফটি। ক্যাপাসিটিতে আপনার হলো 218 লিটার। নেক্সট আমরা দেখি। নেক্সট এটা একটা কালার, এটা বর্তমান প্রাইস হলো 36,900, সাথে গিফট আছে। শুধু কালারের পার্থক্য, উপরে নরমাল, নিচে ডিপ। এটা কি অবস্থা? আর এটার আমাদের হলো সার্ভিস ওয়ারেন্টিটা যদি আমি বলে দেই, পার্ট সার্ভিস 2 বছর ফ্রি পাবে এবং এটার যে মূল যে পার্টসটা কম্প্রেসার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ডেলিভারি এবং ইনস্টলেশন সবকিছু আমাদের থেকে ফ্রি। লোয়েস্ট প্রাইসের ভিতরে আমাদের এখন এটা হলো নো ফার্স্ট ফ্রিজ, ক্যাপাসিটি হলো 253 লিটার। সাধারণত আমরা লিটারের হিসাবটা করি। এটা আপনার হলো উপরে আপনার ডিপ হবে, নিচে নরমাল। এটা প্রাইসটা হলো আপনার 39,900, 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে 37,900। এর সাথে ফ্রি গিফট আছে। এটারই আরেকটা কালার আপনি পাচ্ছেন 253 লিটার, এটা আরো প্রাইস কমে পাচ্ছেন 40,900, 4000 টাকা ডিসকাউন্ট 36,900। সেম, শুধু কালারটা ডিফারেন্স। তারপরে যদি আমি দেখাই, এটা ক্যাপাসিটি হলো 275 লিটার। আরেকটা বিষয় অজানা রয়ে যাচ্ছে, যে ওয়ারেন্টির বিষয়টা। ওয়ারেন্টির বিষয়টা আমি যদি বলি, পার্ট সার্ভিস 2 বছর ফ্রি এবং কম্প্রেসারটা 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যদি কোনো সমস্যা হয় সার্ভিসটা সে বাসায় পাবে। এটা ক্যাপাসিটি 275 লিটার। এটা উপরে আপনার হলো ডিপ, নিচে নরমাল। এটা নো ফার্স্ট ফ্রিজ, কোনো বরফ জমবে না। এটা প্রাইস হলো 42,900। এটার সাথে একটা ফ্রি গিফট আইটেম আছে। এটা হলো আপনার হলো RFL এর প্লাস্টিকের আপনার হলো কন্টেনার আছে, পানির পট আছে, যা ফ্রিজের জন্য খুবই দরকারি। এটা আমরা হলো আমাদের পক্ষ থেকে ফ্রি গিফট দিতেছি। এটা আরেকটা কালার, এটা হলো আপনার হলো ব্রাউন কালার বলে, কেউ আপনার চকলেট কালার বলে বা গ্রে কালার। এটার প্রাইস হলো আপনার 42,900, সাথে গিফট আইটেমটা আছে। আর সাথে থাকতেছে আমাদের হলো ব্যাংকিং যে অফার গুলা সচরাচর, সাথে আমাদের হলো এক্সচেঞ্জ অফার আছে। ভিতরের অবস্থা জি। তারপর নেক্সট আমরা দেখি। তারপরে এটা হলো আপনার ব্ল্যাক কালার, সেম মডেল, সেম ক্যাপাসিটি, প্রাইসটাও সেম। প্রাইসও সেম না? জি। অফারটা পুরো সেম। জি। ভিতরের দিকটা দেখুন, খুবই সুন্দর, নিউ ডিজাইন। এরপরের যে ক্যাপাসিটি হলো 321 লিটার। এটা কালারটা হলো সিলভার কালার, তবে একটু এটা ডিফারেন্স। এটা হলো আমাদের টুইন কুলিং প্লাস, নো ফার্স্ট টেকনোলজির ভিতর টুইন কুলিং প্লাস দিতেছি, খুবই লোয়েস্ট প্রাইসের ভিতর। এটার প্রাইসটা হলো আপনার 53,900। এখন 4000 টাকা ডিসকাউন্ট চলছে 49,900, সাথে ফ্রি গিফট তো থাকতেছে। এটা কিন্তু আমাদের হলো 394 লিটার ক্যাপাসিটি। এটা গ্লাস ডোর, অনেক শক্তিশালী। এটা ভিতরের দিকটা যদি আপনি দেখেন,
অনেক সুন্দর এবং দেখতে ভালো লাগবে। ক্যাপাসিটিটা অনেক বড়, অনেক কিছু রয়েছে। এটা প্রাইসটা হলো আপনার ৭৯,৯০০ টাকার সাথে ফ্রি গিফট আছে। সেম কালার, সেম ডিজাইন, সবকিছু সেম। এটা ক্যাপাসিটিটা ৪১৫ লিটার, এটা গ্লাস ডোর। এটার ভিতরের দিকটা আপনি দেখেন। স্যামসাং এর প্রতিটা ফ্রিজ আমি দেখছি নতুন একটা ডিজাইন আনছে, খুবই ভালো। আর আমাদের যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা হলো 100% ফুড গ্রেড প্লাস্টিক, খাবারে কোনো প্রকার সমস্যা হবে না। এটার হলো আপনার ক্যাপাসিটি ৪১৫ লিটার, এটা ৭৬,৯০০। এটার সাথে আপনার হলো ফ্রি গিফটটা তো থাকতেছে সাথে। আমি যদি আমার হলো পিছনের দিকে যাই, আরো ফ্রিজ আছে, আমি আপনাকে দেখাই। এটা হলো আপনার ৩২১ লিটার ক্যাপাসিটি। এটা কালারটা হলো ব্রাউন কালার বা চকলেট কালার। এটা প্রাইস হলো আপনার ৫৫,৯০০, সাথে ফ্রি গিফট আছে। গিফটটা কি ভাই? গিফটটা হলো আপনার এখানে ১০ পিসের আপনার হলো ফুড গ্রেড প্লাস্টিকের আপনার হলো আরফেলের কন্টেনার আছে, প্লাস পানির পট আছে। এটা ফ্রিজের জন্য খুবই প্রয়োজন। এটা ৩৪৫ লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এটা হলো আপনার উপরে আপনার হলো ডিপ, নিচে নরমাল, নো ফাস্ট টেকনোলজি। সাথে আপনার হলো পাচ্ছেন টুইন ক্লিন প্লাস। তারপর নেক্সট আমাদের এটার আরেকটা কালার পার্পল কালার যেটা বলি আমরা, এটা সেম ক্যাপাসিটি ৩৪৫ লিটার। এটার প্রাইসটা হলো ৫৯,৯০০। এটার কালার আছে আপনার ব্রাউন কালার, ব্ল্যাক কালার। ক্যাপাসিটিটা আপনার হলো ৩৪৫ লিটার। এটার তবে আপনার হলো এটাতে স্পেশালি ২০০০ টাকা ডিসকাউন্ট আছে, ৫৭,৯০০ টাকা। সেম ক্যাপাসিটি সেম, শুধু কালারটা ব্রাউন কালার। এটাতে আমাদের অফার দিয়েছে ২০০০ টাকার সাথে ফ্রি গিফট এবং প্লাস ব্যাংকিং যে অফার গুলো থাকতেছে, এক্সচেঞ্জ অফার আছে। এই ফ্রিজটা আমাদের মিডিয়ামের ভিতর অনেক একটা ভালো ফ্রিজ। এটার ক্যাপাসিটি হলো ৪৬৫ লিটার। এটা ডিপটা অনেক বড়, দুইটাতে দুটো এলইডি লাইট ইউজ করা হয়েছে। এটা কালারটা হলো সিলভার। মডেল নাম্বারটা হলো RT47K6231SI। প্রাইসটা হলো ৭৬,৯০০। এখন ৪০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, ৭২,৯০০, সাথে ফ্রি গিফট আছে। প্রত্যেকটা মডেলের সাথেই আমাদের কিন্তু ফ্রি গিফটটা থাকতেছে। সেম ক্যাপাসিটি, এটা ক্যাপাসিটি হলো ৪৬৫ লিটার। এটা কালারটা হলো আপনার পার্পল কালার। আপনি ভিতরের দিকটা যদি দেখেন, অনেক বড় ডিপটা, নরমালটা অনেক বড়। হ্যাঁ, দুইটার সাথে দুটো এলইডি লাইট ইউজ করা হয়েছে। আর আমাদের হলো স্যামসাং এর একটা আপনি প্লাস পয়েন্ট পাবেন, যদি আপনার ইলেকট্রিসিটি চলে যায়, এটা আমাদের কুল প্যাক ইউজ করা হয়েছে। এটা ১২ ঘন্টা পর্যন্ত আমরা ঠান্ডাটা ধরে রাখবে, শুধু স্যামসাং এ এটা পসিবল। আর প্রাইসটা হলো আপনার ৭৮,৯০০, ৪০০০ টাকা ডিসকাউন্ট ৭৪,৯০০, সাথে ফ্রি গিফট আছে, ব্যাংকিং অফার, এক্সচেঞ্জ অফার, অনেক অফার চলতেছে স্যামসাং এ। এটা হলো ব্ল্যাক কালার, সেম ক্যাপাসিটি ৪৬৫ লিটার। এটা আপনি ভিতরের দিকটা একটু দেখান। অনেক অনেক সুন্দর। ৮০,৯০০, ৭০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, ৭৩,৯০০ প্রাইসটা। এটার বর্তমান প্রাইস হলো ৮০,৯০০। এখন ঈদ উপলক্ষে আপনি ৭০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছে কাস্টমাররা, এবং প্রাইসটা হলো ৭৩,৯০০, সাথে ইএমআই সুবিধা, ব্যাংকিং অফার, এক্সচেঞ্জ অফার, ফ্রি ডেলিভারি, সবকিছু ফ্রি থাকতেছে। ফ্রি ডেলিভারি না? হ্যাঁ। এটার ক্যাপাসিটি হলো ৫৫১ লিটার। এটা অনেক একটা বড় ফ্রিজ। এটা ভিতরের দিকটা দেখেন, নিচের দিকটা দেখেন, উপর এবং নিচ দুইটাই অনেক বড়। বিশাল। হ্যাঁ, এটা নো ফাস্ট ফ্রিজ, বরফ জমবে না। এটা প্রাইস সম্পর্কে জানান আমার। হ্যাঁ, এটা প্রাইস সম্বন্ধে আমি যদি বলি, এটা বর্তমান প্রাইস হলো ৯৮,৯০০। ৪০০০ টাকা ডিসকাউন্ট চলেছে ৯৪,৯০০। কালারটা হলো সিলভার। সাথে যে আমাদের সচরাচর যে অফার গুলো আছে সবগুলাই থাকতেছে, এটার সাথে ফ্রি গিফট আছে। এটাও সেম ক্যাপাসিটি ৫৫১ লিটার। কালারটা হলো পার্পল কালার। এটা ভিতরেটা একটু আপনি খুলে দেখাচ্ছি আমি। বিশাল অবস্থা, এটা মেগা মেগা। এটার বর্তমান প্রাইস হলো ৯৯,৯০০। এটার সাথে ফ্রি গিফট আছে, সাথে ওয়ারেন্টি যেটা আপনি সেম থাকতেছে সবগুলা মডেলের সাথেই। পার্ট সার্ভিস ২ বছর, কম্প্রেসার ১০ বছর। এই ফ্রিজটা আমি দেখাবো, এটা হলো ৬৭০ লিটার, সারা বিশ্বের ভিতর সবচেয়ে বড় ফ্রিজ, সিঙ্গেল পার্টের ভিতর সবচেয়ে বড়। জি। মাই গড।
বিশাল, আসলে বিশাল অবস্থা। দুইটাতে দুটো এলইডি লাইট ইউজ করা হয়েছে, আর ডিজিটাল ডিসপ্লে এখান থেকে আপনি কন্ট্রোলিং করতে পারবেন। বাহ, ভালোই। তো এটা প্রাইস সম্পর্কে জানো? এটার মডেল নাম্বার হলো RT65। এটার বর্তমান প্রাইস হলো 1,19,900। এটাতে 17,000 টাকা ডিসকাউন্ট চলেছে, 1,02,900, সাথে ফ্রি গিফট আছে। বাহ। এরপর যদি আমি সেম, এটা হলো ব্ল্যাক কালার, সেম ক্যাপাসিটি 670 লিটার। আচ্ছা, কালার একটু ডিফারেন্ট। হ্যাঁ, কালারটা হলো ব্ল্যাক কালার, আসলে অনেক বড়, বিশ্বের ভিতর সবচেয়ে বড় ফ্রিজ, সিঙ্গেল পার্টের ভিতর। বিশ্বের ভিতরে এটার বর্তমান প্রাইস হলো 1,24,900, এখন 25,000 টাকা ডিসকাউন্ট চলেছে, 99,900 টাকা, সাথে ব্যাংকিং অফার আছে। আমি এখন দেখাবো আপনাদেরকে। এটা হলো আপনার ডাবল পার্ট, যেটা সাইড বাই সাইড। ফোল্ডিং মনে হচ্ছে না? জি, দেখেন খুলে আমাদের। এটা ক্যাপাসিটি হলো 700 লিটার। ওয়াও, চমৎকার ডিজাইন, উইন্ডো ডিজাইন। এইটা, এই সাইডটা হলো আপনার ডিপ ফ্রি, এই ওটা নরমাল। অনেক বড় ক্যাপাসিটি, 700 লিটার। বিশাল অবস্থা, গুণাগুণ বলে শেষ করা যাবে না। জি, অল অ্যারাউন্ড কুলিং, আপনি যেই জায়গায় খাবার রাখবেন এই জায়গায় ঠান্ডা দিবে। এটার হ্যাঁ, ফ্রি গিফট তো অবশ্যই থাকবে। এটার প্রাইসটা হলো আপনার 1,40,900, 11,000 টাকা ডিসকাউন্ট, 1,29,900। লোয়েস্ট প্রাইসের ভিতর ডাবল ডোর অনেক একটা ভালো ফ্রিজ, 700 লিটার ক্যাপাসিটি পাচ্ছেন। এরপর যদি আমি দেখাই 634 লিটার, এটাও ডাবল পার্ট, এটা হলো 3 ডোর, এটা আমরা বলি। এই সাইডটা হলো আপনার ডিপ, এটা হলো নরমাল, দুইটা পার্ট। এখানে দুইটা পার্ট দেওয়া হয়েছে। আপনার দেখা যাচ্ছে আপনার এই পার্টে যদি আপনি কোনো খাবার রাখেন, আপনি শুধু এই পার্টটাই খুললে হচ্ছে, নিচেরটা খুললে হচ্ছে, উপরেরটা খোলার প্রয়োজন হচ্ছে না। সেখানে আপনার ইলেকট্রিসিটি কম হচ্ছে, আপনি এখানে আপনার যে পাচ্ছেন 3টা ডোর। আসলে ডিজাইন গুলো অসাধারণ। কালারটা আপনার ম্যাট কালার, অনেক একটা সুন্দর কালার। এটা প্রাইস হলো 1,99,900, 3,000 টাকা ডিসকাউন্ট চলেছে, 1,96,900, সাথে ফ্রি গিফট আছে, সাথে এক্সচেঞ্জ অফার আছে। এক্সচেঞ্জ অফারে সর্বোচ্চ 23,000 পর্যন্ত আমরা দিতেছি। এটাও আমাদের ডাবল পার্ট, এটা 647 লিটার ক্যাপাসিটি। এটার আরেকটা প্লাস পয়েন্ট আছে, এটাতে আপনার হলো পানি পাবেন, বরফ পাবেন। ভালোই তো, চমৎকার, আসলে অত্যাধুনিক। পানিটা দেওয়ার এখানে আপনি 4.5 লিটার পর্যন্ত স্টোর করতে পারবেন। এখানে আপনার হলো ঠান্ডা পানি পাবেন, কিউব আইস পাবেন, কার্স আইস পাবেন, ছোট আইসটা বড় আইসটাও পাবেন। এটার প্রাইসটা হলো আপনার 1,99,900, 3,000 টাকা ডিসকাউন্ট, 1,96,900, সাথে ফ্রি গিফট আছে। আমি রিকোয়েস্ট করব আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার 96 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, টনি টাওয়ারের বিপরীতে। আসসালামু আলাইকুম। বাজারে নিত্য নতুন পণ্যের দরদাম জানতে আমাদের ওস্তাদজি ব্লগস টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।